করতে হবে সেটা হচ্ছে এইখানে যেতে হবে, গিয়া এই যে সাউন্ডের এখানে আছে, এইখানে রাইট ক্লিক করলে ওপেন সাউন্ড সেটিং ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে দেখেন এইখানে গিয়ে যাইতে হবে। এখানে গিয়ে কী করতে হবে, এই যে সাউন্ডের যে ঘরটা আছে সাউন্ডের ঘরে যাইতে হবে। সাউন্ডের ঘরে গেলে এরকম একটা জিনিস চলে আসবে। হ্যাঁ দেখেন, তারপরে এখানে কিছু করতে হবে না, এখানে শুধু জাস্ট একটা জিনিস সেট করে দিলেই হবে। এই যে প্রথমে যেটা আছে যে মাইক্রোফোন রিয়ালটেক হাই ডেফিনেশন অডিও, শুধু এটা সিলেক্ট করে দিলেই কাজ শেষ। তো বারবার সাউন্ড বন্ধ হয়ে যায়, এই সাউন্ড বন্ধর জন্য আমরা সাধারণত এই কাজটি করব। তো ধন্যবাদ।